শাওন, এই দেখো প্রথমে এটা টিপে অন করতে হয়, করো দেখি। এখন শোনো, এটা দিলে না, এটা টিপলে না গান বাজবে। টিপো দেখি। আরো একবার টিপো। দেখছো চেঞ্জ হয়েছে। আর একবার টিপো। এরকম টিপতেই থাকবা আর চেঞ্জ হবে, বুঝছো? তারপর দ্বিতীয়টা টিপো, আবার টিপো। এটা দিয়ে না গান বন্ধ করে আবার টিপলে আবার চালু হবে, বুঝছো? এই দ্বিতীয়টা দিয়ে সব গান বন্ধ করে। এখানে আছে না, এখানে পেন ড্রাইভ দিয়ে মেমোরি লাগায়, বুঝছো? আর এই যে এটা আছে না, দাঁড়া আমি দেখাই। এটা টিপলে হরেন দেয়, দেখছো? আর এইটা টিপে ধরে থাকলে চাকায় লাইট জ্বলে। আবার দেখো, এই যে এখানে আছে না, দেখো লুক, এইটা আছে না, এখানে পিক আপ, বুঝছো? আর এই দেখো পায়ে, এই দেখো এটা আছে না ব্রেক। যখন ব্রেক করবা পা দিয়ে এইটা চাপ দিবা, ব্রেক হবে, বুঝছো? এই দেখো সামনে এটা দিলা না, দেখো আগে সামনে দিচ্ছ, এখন পিক আপ করো। আচ্ছা ধরো, আমি আছি। এটা একটু ঘোরাও। দেখছো যায়। এখন দাঁড়াও, দেখো এখানে দেখো, আবার এখানে দেখো। এই যে এইদিকে দিলে না, এই যে ব্যাক লেখা, এদিকে দিয়ে পিক আপ করো, পিছনে যাবে। পিক আপ করো এটা। আচ্ছা আমি আসছি। ব্রেক করতে হবে তো, পা দিয়ে ব্রেক করতে হবে, বুঝছো? সাইড দিয়ে দাও। পানি आज जाइए ना, घुरा देखिए।